আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি। আমি আজকে বানাবো আলুর বড়া বা আলুর কাটলেট। এই কাটলেট বানানোর জন্য আমার লাগছে সেদ্ধ আলু। আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচানো, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা আসলে স্বাদ পরিমাণ মতো, যার যেমন পরিমাণ সেই অনুপাতে লাগবে। দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব একটা ডিম, কাঁচা ডিম ভেঙে দিয়ে দিব। দিয়ে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। যে আমার মাখানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটু নরম নরম হয়েছে। কারো অনেক বেশিও নরম হতে দেখা যাচ্ছে যে আলু সেদ্ধ করতে অনেক সময় অনেক নরম হয়ে যায়, আবার অনেক সময় আঠালো ভাবটা থাকে। যাদের একটু বেশি নরম মনে হবে সেক্ষেত্রে আপনারা একটা পাউরুটি ভিজিয়ে ব্রেডটাকে আপনার ওর মধ্যে মাখিয়ে দেবেন, তাহলে ওর বাইন্ডিংটা আরও বেশি সুন্দর হবে। এই যে আমি একটু সামান্য ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দিয়ে ব্রেডটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি কাটলেটগুলোকে ভেজে নেব। তো কাটলেট ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়েও এসছে। এখন আমি কাটলেটগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একে একে সবগুলো কাটলেট এভাবে দিয়ে দেব। এভাবে আস্তে আস্তে করে আপনারাও এভাবে দিয়ে দিবেন। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এক পাশ ভালোভাবে হওয়ার পরে আপনারা আরেক পাশ উল্টিয়ে দিবেন, না হলে এটা ভেঙে ভেঙে যাবে, শেপটাও নষ্ট হয়ে যাবে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আসলে কাটলেটটা অনেক মজার হয়। এটা আপনারা স্ন্যাক্সের সাথেই আমার মনে হয় খেয়ে নেবেন। আমার বাবু বা আমার শ্বশুরবাড়ি সবাই অনেক পছন্দ করে। এটা পোলাওয়ের সাথেও আমি মাঝে মাঝে করে থাকি, আবার নাস্তাতেও করে দিই, তারা খুব মজা করেই খায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক করবেন।